ভাই এসি নিয়ে দাঁড়ায় আছেন ভাই এসি আজকে আপনি দিয়ে দেন পাইকারি দামে। পাইকারি দামে বাজারে তো এসি নাই, আপনি পাইকারি দামে দিচ্ছেন। কি বলেন বাজারে এসি না, আমার কাছে এসে দেখেন অভাব নাই, সব ব্র্যান্ডের এসি। হায়ার দেখতেছি, জি মিয়াকো আছে, আর এই পাশে গ্রিও আছে দেখেন। ওকে দেখেন বাজারে কিন্তু এসি সংকট। ভাই ইনভার্টার না নন ইনভার্টার? ইনভার্টার আছে, নন ইনভার্টার সব মডেল আছে আমাদের। সব মডেল পাইকারি দামে পাবেন। 1 টন 1.5 টন কয় টন আছে এগুলো? 1 টন 1.5 টন 2 টন। আচ্ছা মিয়াকোর কি ইনভার্টার হয় নাকি ভাই? ইনভার্টার আছে, নন ইনভার্টার আছে, দুইটাই अवेलेबल। আমার হাতেতে আছে ইনভার্টার। ওরে ভাই এটা কিন্তু এই যে বাজারের সবচেয়ে স্বনামধন্য ব্র্যান্ড মিয়াকো ইনভার্টার, এটা আপনারা কিন্তু পাবেন। ভাই অনেক ভারী রাখি দিই। আচ্ছা এটা রাখেন, দেখেন মিয়াকোর প্রোডাক্ট মানে আসলে যেটা সম্পদ কিনার সমান। তো মিয়াকোর এসি বাজারে দেখেন প্রোডাক্ট কিন্তু अवेलेबल নাই, বা ডিএন স্টোরে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু অলরেডি দেখা যাচ্ছে তাদের স্টকে চলে এসেছে। গ্রি লাগলে গ্রি পাবেন, হায়ার কিন্তু কম বাজেটের ভিতরে আছে। ভাই হায়ার কি ইনভার্টার না নন ইনভার্টার? হায়ার আমাদের কাছে ইনভার্টার আছে, নন ইনভার্টার আছে। কার কোন এসি লাগবে একটু কমেন্ট করেন। আর ভাই এখন অনেকে তো ঢাকার বাইরে থেকে প্রচন্ড গরম এসি নিতে চায়, কিভাবে ডেলিভারি দিবেন? আমরা ঢাকার বাইরে হলো কুরিয়ার ডেলিভারি দিব। আচ্ছা ঠিক আছে, এবং ফিটিংটা দেখেন কম সময় বাকি, আপনারা কিভাবে মানে আসলে ঈদের পরে আমরা এখন যে ডেলিভারিটা হবে ঈদের পরেই হবে। আচ্ছা ঠিক আছে ওকে। ঢাকা কি ইনস্ট্যান্ট আপনারা মানে ফিটিং? ঢাকার ভিতরে আমরা হয়তো আজকে অর্ডার করলে কালকে মানে যারা আগামী 24 ঘন্টার মধ্যে অর্ডার করবে ঈদের আগে পাবে কি? ঈদের আগে পাবে। আচ্ছা যারা আগামী 24 ঘন্টার মধ্যে অর্ডার করবেন ঈদের আগে পাবেন। হায়ার ব্র্যান্ডের আছে, মিয়াকো আছে, আপনার গ্রি ব্র্যান্ড। ভাই সবচেয়ে কমে এখন এসি 1 টন কোনটা আছে? সবচাইতে কমে এখন নিতে পারেন মিয়াকো। এর চেয়ে কমে নাই বাংলাদেশে, এর চেয়ে কমে নাই। প্রোডাক্ট ভালো হবে, পাইকারি রেট দিব, একদম পাইকারি রেট। প্রোডাক্ট কোয়ালিটি কেমন হবে? প্রোডাক্টের কোয়ালিটি 5 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে। 5 বছরের? 5 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে কম্প্রেসর। আচ্ছা ওকে। 1 টন যদি আমরা নিতে চাই ইনভার্টার না নন ইনভার্টার কোনটা আগে প্রাইস? আপনি আপনার নন ইনভার্টার আছে, ইনভার্টার আছে। আমি একটা কথা বলে নিই আগে। আচ্ছা কারণ দেখা যায় এই যে মিয়াকোর মতো এসি কিন্তু মার্কেটে অনেকে আছে, অনেকেরই আছে। স্পেশাল মিয়াকো কেন কিনবেন? এইটি কেন কিনবেন মিয়াকো? আচ্ছা কারণ মিয়াকোতে নাই এমন কিছু নাই। কারণ মিয়াকো ইনভার্টার হোক আর নন ইনভার্টার হোক, আচ্ছা 4D এয়ার ফ্লো আছে। 4D এয়ার ফ্লো বড় ব্র্যান্ডের কোম্পানিতে কিন্তু 4D এয়ার ফ্লো নাই, অনেকে 2D এয়ার ফ্লো। বাট এটা কিন্তু 4D এয়ার ফ্লো। এটা 4D এয়ার ফ্লো বুঝতে হবে। আচ্ছা ওকে 4D এয়ার ফ্লো, এনার্জি সেভিং, টার্বো কুলিং আছে। আপনি চিন্তা করেন টার্বো কুলিং পাবেন, এবং 100% ইন্দোনেশিয়া। দেখেন এটা কি ইন্দোনেশিয়ান? জি, ম্যাক্সিমাম ফ্যানই কিন্তু তৈরি হয় আপনার মানে ম্যাক্সিমামই কিন্তু এসি তৈরি হলো আপনার চায়না। আচ্ছা ঠিক আছে, কিন্তু আমাদের এটা ইন্দোনেশিয়া বুঝতে হবে। জি আচ্ছা কোয়ালিটি দেখেন, এটা গ্লেজিং দেখেন আপনার। এটা কিন্তু সম্পূর্ণ হোয়াইট কালারের মিয়াকোর এসি এখন अवेलेबल আছে। ভাই বাজারের সেরা দামে কি দিচ্ছেন কিনা? 100% বাজারের সেরা দামে দেব। এবং দেখেন যে গরম পড়ছে ভাই, এখন পানি খাই নেবো ভাই। পানি খায় না ভাই, অবস্থা অনেক খারাপ। আচ্ছা দেখেন যে গরম পড়তেছে এখন কিন্তু এসি ছাড়া কল্পনা করা যায় না, অবস্থা অনেক খারাপ। আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে যারা এসি নিতে চায় দেখেন প্রচন্ড গরম, এখন একটু পর পর পানি খাওয়া লাগে, নাইলে দেখা যাচ্ছে এই অবস্থা থাকা যাচ্ছে না। এসি অনেকে চিন্তা করছিল এক ভাই যে ভাই আমি এই বছর এসি কিনবো না, তিনিও কিন্তু 3 দিন আগে এসি লাগাইছে। এসি লাগাই ফেলাইছে ভাই, এত টেম্পারেচার হাই হইতেছে, এখন কি করা আছে, মানুষ হিট স্ট্রোক করবে এখন। আচ্ছা যার কারণে এখন এসিটা লাগানো খুবই দরকার। এবং এসি কিন্তু আপনার ডে বাই ডে মানে প্রতিদিনই তো প্রাইস বাড়তেছে, প্রতিদিনই প্রাইস বাড়তেছে। আমি আজকে এক রেট দিব, দেখা যায় 1 ঘন্টা পরে আরেক রেট। এখন আজকে যে প্রাইসটা থাকবে এটা কি আগামী কয়দিন ধরে? আমি এটা ঈদের আগ পর্যন্ত এই রেটে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আচ্ছা গ্রির জানতে যাচ্ছিল যে ভাই গ্রির কি ইনভার্টার 1.5 টন আছে কিনা? গ্রির ইনভার্টার 1.5 টন আছে, নন ইনভার্টার আছে, 2 টন ইনভার্টার আছে, 4 টন আছে, 7 টু 7.5 টন আছে। যারা লাগবে আমাদের যে হেল্পলাইন নাম্বার আছে, নাম্বার ফোন করলে আমরা প্রাইসটা বলে দেব। আপনারা অলরেডি স্ক্রিনে যে নাম্বার দেয়া আছে আপনারা দেখতে পারেন। আর আমরা ডিএন স্টোরের শোরুমে রয়েছে, এখানে তাদের অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা কিন্তু খুব রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশ থেকে কিন্তু এসি গুলো নিতে পারবেন যারা এসি নিতে চান। ওকে আচ্ছা ওকে। তো যারা নিতে চায় ভাই ইনভার্টারের প্রাইস গুলো একটু বলে দেন। মিয়াকো যারা নিতে চায় আমরা বলে দিছি, মিয়াকো নন ইনভার্টার বলে দিই আগে। আচ্ছা মিয়াকো নন ইনভার্টার যারা আমাদের কাছে নেবেন এখন এই মুহূর্তে, ঠিক আছে, তাদের জন্য রেট থাকবে অনলি 38,000 টাকা। 38,000 টাকা 1 টন। আচ্ছা ঠিক আছে, মাত্র 38,000 টাকা 1 টন পেয়ে যাবেন। চার্জটা তো আলাদা, ফিটিং এগুলো ফিটিং অ্যাঙ্গেল এগুলো কিছু না, আমি জাস্ট আপনার অনলি এসির প্রাইস বলি। অনলি এসির প্রাইস 1 টন হোলসেল রেট 1 টন নিলে হচ্ছে আপনার 38,000 টাকা। 1.5 টনটা, আর 1.5 টনটা যদি নেন এটা দাম আসবে 50,000 টাকা ডাইরেক্ট। 50,000 টাকা। আর 2 টনটা নিলে, আর যারা 2 টনটা নেবেন দাম আসবে 65,000 টাকা। 65,000 টাকা। এটা হচ্ছে মিয়াকো নন ইনভার্টার। আর ইনভার্টারটা নিলে কেমন রাখবেন? ইনভার্টারটা যদি নেন আমি আপনাকে বলে দিচ্ছি, ইনভার্টার নিলে আমাদের রেট আসবে আপনার 48,000 টাকা। 48,000 টাকা মিয়াকো 1 টন ইনভার্টার। 1 টন ইনভার্টার 48,000 টাকা। আচ্ছা 1.5 টন নিলে, আর 1.5 টন আসবে আপনার 65,000 টাকা। 65,000 টাকা। হ্যাঁ, আর যদি আপনি 2 টন নেন তাহলে 75,000 টাকা। 75,000 টাকা। এটা ভিতরে কোনো ডেলিভারি কোনো ফিটিং টিং কিছু পাবেন না, শুধু এসির প্রাইস। ঢাকার বাইরে কুরিয়ারে দেওয়া পসিবল, আপনারা অর্ডার করবেন
সেক্ষেত্রে 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে। আচ্ছা, আমাদের সাথে জানতে যাচ্ছিল যে ভাইয়া 1.5 টনের প্রাইস বলে দিয়েছি, আর সাথে কি কি থাকবে আমরা দেখাই দিছি। দেখেন এটা রিমোটের কোয়ালিটিটা দেখেন। আচ্ছা, ওকে, মনে হবে আপনি একটা মোবাইল ফোন ইউজ করতেছেন, এত সুন্দর করে। এটা মিয়াকো রিমোট এবং ইউজার ম্যানুয়াল ওয়ারেন্টি কার্ড সাথে দেওয়া আছে। এই যে এই মিয়াকো দেখেন কিভাবে চিনবেন। আর মিয়াকোর অরিজিনাল প্রোডাক্ট চেনার উপায় একটা বলে দিচ্ছি আপনাকে। আচ্ছা, কারণ এই যে ওয়ারেন্টি কার্ডটা দেখছেন এটা কিন্তু মিয়াকোর তরফ থেকে। আচ্ছা, 5 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি, এটা কিন্তু মিয়াকোর তরফ থেকে আসছে। 5 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি আছে আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, মানে টোটাল 10 বছর। টোটাল 10 বছর। আচ্ছা, এই যে দেখেন, এই যে খুলবেন এখানে সব ডিটেইলস আপনি দেওয়া আছে। এইটা হলো মিয়াকো ওয়ারেন্টি কার্ড। কেউ যদি আপনাকে আলাদা লম্বা একটা 7 বছর 8 বছর একটা বানায় দেয়, ওইটা কোনো ওয়ারেন্টি কার্ড না, অফিশিয়াল ওয়ারেন্টি কার্ডই হলো এটা। অফিশিয়াল ওয়ারেন্টি কার্ড হলো এটা। আচ্ছা ভাইয়া, আমাদের সাথে জানতে যাচ্ছে নন ইনভার্টারটা। জি ভাই, নন ইনভার্টার আছে, আপনারা একটু যোগাযোগ করেন। এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন अवेलेबल আছে। ভাইয়া গ্রি 1.5 টন ইনভার্টার আছে কিনা, প্রাইস কেমন? জি ভাই, গ্রি দেখেন, এই যে আমাদের গ্রি 1.5 টন ইনভার্টার আছে। দেখেন আমি এই মডেলটা শুধু বিক্রি করি, অন্যান্য মডেলের চেয়ে মডেলটা দেখতে সুন্দর এবং লেটেস্ট, একদমই লেটেস্ট মডেল এটা। গ্রি 1.5 টন ইনভার্টার কত রাখা যাবে? এই যে 2 টন আছে, ঠিক আছে। এই যে আপনাদের এটা, হ্যাঁ এটাও 2 টন। 2 টন এটা হলো আপনার 75,000 টাকা রাখা যাবে এখন। গ্রি 1.5 টন 75,000 এসি প্রাইস। এসি প্রাইস। আচ্ছা, আর আপনার 2 টনটা 85,000 টাকা। 85,000 মানে 75 আর 85,000। 85 আর 1 টন হলো 55,000 টাকা। এটা হলো সব ইনভার্টারের দাম বললাম। আচ্ছা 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 আচ্ছা, সব ইনভার্টারের দাম বললাম। আচ্ছা, যারা নিতে চান আপনারা নিতে পারবেন। ওকে, আমি একটু একটা আউটডোর খুলে দেখাই আমাদের মিয়াকো যে কোয়ালিটি কত ভালো। আচ্ছা, ওকে, আমরা একটা আউটডোর একটু খুলে দেখাই। সেক্ষেত্রে এই যে এখানে হায়ারও আছে, যারা হায়ার নিতে চান, বর্তমানে হায়ারটাও কিন্তু খুব ভালো করছে, হায়ারেরও কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান আপনারা কিন্তু হায়ার ব্র্যান্ডেরও এই যে তাদের কাছে কিন্তু ডিসপ্লেতে অ্যাভেলেবেল আছে। ওকে, এটা মিয়াকো, আমরা হচ্ছে এটা মানে 1.5 টনের আউটডোর। জি, এই যে সাথে কিন্তু এই যে আউটডোরের পাইপগুলো কিন্তু দেওয়াই থাকবে। দেখেন কি পাবেন ভিতরে, সবকিছু কিন্তু দেওয়া আছে। দেখেন এই যে এখানে কিন্তু আপনার এই বইটা দেওয়া আছে, ম্যানুয়ালটা, ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, আপনারা কিন্তু ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, সব সিস্টেমে ঠিক আছে। এরপর দেখা দিচ্ছি। আচ্ছা, দেখেন এই যে আমাদের দুইটা পাইপ পেয়ে যাচ্ছেন। ওকে, দেখেন এই 10 ফিট কিন্তু ফ্রি পেয়ে যাবেন। 10 ফিট আপনাদের কিন্তু আর পাইপ কিনতে হচ্ছে না, আমি এরপর বসে গেল কিছু হবে না। দেখেন, আচ্ছা আচ্ছা, দেখেন এতটা হেভি, এত হেভি। আচ্ছা, ওকে, 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে, 100% কপার। এবং আমাদের পাইপগুলো দেখেন যে 100% কপার দেওয়া হয়েছে। দেখেন, আচ্ছা, ওকে, আচ্ছা, 100% কপার ভাইয়া 5 বছর মানে আচ্ছা, এটা কি আপনি হচ্ছে যারা নিতে চান আপনি নন ইনভার্টারের, ওকে, সেটিং শব্দ কত, মানে সেটিং সহ কত? আচ্ছা, ওকে, সেটিং এর জন্য আমি বলে দিছি অ্যাঙ্গেলের জন্য 1500 টাকা, আর সেটিং এর জন্য হলো 1500 টাকা। ঢাকার ভিতরে মানে 3000 টাকা হচ্ছে আপনি সেটিং করতে লাগবে। এটা ঢাকার ভিতরে হোক ঢাকা বাইরে হোক, রেট একই রেট একই, মানে ঢাকার ভিতরে বাইরে আয়রন অ্যাঙ্গেল সহ 3000 টাকা। 3000 টাকা, কিন্তু ডেলিভারি এই যে আপনার মনে করে ওরা যে আপনার আলাদা যে আসা যাওয়ার যে ভাড়া আছে সেটা আপনাদের বহন করতে হবে। আচ্ছা, সেটা কাস্টমারের বহন করতে হবে। আপনি দেখেন আমাদের আউটডোর কত কোয়ালিটিফুল দেখেন। আচ্ছা, ওকে, এটা হচ্ছে মিয়াকোর আউটডোরটা আমরা দেখিয়ে দিচ্ছি। ইনভার্টার আউটডোর, এটা অনেক হেভি করে করা হয়েছে কিন্তু, ঠিক আছে, দেখার মতো। ওকে, এটা আপনারা দেখতে পারেন যারা নিতে চান। আপনাদের পিছনে এটা দেখেন সম্পূর্ণ কপার। আচ্ছা, ওকে, এই যে সম্পূর্ণ হচ্ছে কপার কন্ডেন্সারটা আপনারা দেখছেন। হ্যাঁ, খুবই সুন্দর। আর মিয়াকোর প্রোডাক্ট যারা ইউজ করেন, মিয়াকো অলরেডি জানেন, আসলে বলার কিছু নাই নতুন করে মিয়াকোর প্রোডাক্ট সম্পর্কে। এটা আপনারা अवेलेबल পেয়ে যাবেন। আমি সবসময় বলছি আপনার মিয়াকো প্রোডাক্ট এটা আমার সম্পর্কে সমান। গ্রি নন ইনভার্টার अवेलेबल আছে? জি, গ্রি 1.5 নন ইনভার্টার আছে, কিন্তু এটা আপনার 2 দিন সময় লাগবে ডেলিভারি করার জন্য। আচ্ছা, ওকে, তো আমাদের সাথে সাদ্দাম ভাই বলছিল যে ভাই নিউ মার্কেটে তো আগুন লাগছে, আপনারা কিভাবে লাইভ করতেছেন? মানে না ভাই, নিউ মার্কেটে আগুন লাগছিল অনেক আগে, তো একটু জায়গা লাগছিল, অল্প একটু জায়গা, সেটা বন্ধ হয়ে গেছে, কোনো সমস্যা হয় না। আর এটা নিউ মার্কেট না, এটা বিশাল বিল্ডার্স, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আচ্ছা, এটা নিউ মার্কেটের পাশে 18 তলা বিল্ডিং। আমরা একটু অ্যাড্রেসটা একটু দেখাই দিই। দেখেন, এটা হলো নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স মার্কেট বলে ভাইয়া। আচ্ছা, গ্রি এর নন ইনভার্টার কত টন নিতে যাচ্ছেন ভাই? 1.5 টন নন ইনভার্টার হবে গ্রি? গ্রি 1.5 টন নন ইনভার্টার আছে, আবার 1 টনও আছে, 1.5 টনও আছে। আপনাদের যদি লাগে আমাদেরকে আপনার একটু সময় দিতে হবে এটা ডেলিভারি করার জন্য। আপনি আজকে অর্ডার করলে 2 দিন পরে পাবেন। আচ্ছা, ফিটিং ছাড়া 1 টন নিতে যাচ্ছে ভাই, আপু কোনটা নিতে যাচ্ছেন? 2.5 টন বা 3 টনের সেটিং ঢাকার মধ্যে দাম কত হবে? 2.5 টন বা 3 টন এসির ভাই সেটিং এ তো আমরা বলে দিয়েছি 3000 টাকা লাগবে আয়রন অ্যাঙ্গেল সহ, আর এসির দামটা তো আমরা বলেই দিলাম আপনি যেটা নিতে চান। হায়ারের গুলো 1 টন বা 1.5 টন আছে, কেমন প্রাইস? জি, আমাদের কাছে হায়ারে যেমন দেখেন আমি বলে দিচ্ছি, আমাদের কাছে এটা কিন্তু আমাদের 1 টন দেখেন হায়ারের, এই যে 1 টন, এটা কিন্তু আমাদের 1.5 টন। ইনভার্টার না নন ইনভার্টার? এটা হলো নন ইনভার্টার, এটা হলো ইনভার্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 টন কত রাখছেন আর 1.5 টন কত রাখছেন? আমরা যেটা হায়ারে যেটা আছে আপনার 1 টন, সেটা কিন্তু আমরা রাখছি এখন 42000 টাকা। 1 টন 42, এটা কি নন ইনভার্টার? নন ইনভার্টার। আচ্ছা, হায়ার 1 টন নন ইনভার্টার 42000 টাকা। জি, হায়ারে মানে কি ডেলিভারি কি ফ্রি
নাকি? ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, হায়ারে তো ডেলিভারি ইনস্টলেশন মানে ফ্রি থাকে, কোম্পানির পক্ষ থেকে করে দিবে। আর 1.5 টনটা নিলে হায়ার নন ইনভার্টার কত রাখছেন? আর 1.5 টন নিলে হায়ার নন ইনভার্টার 55000 টাকা। 55000 টাকা। এটা কি 2 টন আছে আপনাদের কাছে? এটা 2 টন আছে আমাদের কাছে, সব अवेलेबल আছে, আপনাদের সাথে যোগাযোগ করতে হবে। আচ্ছা, সব আসলে প্রাইস অনলাইনে বললে সমস্যা আছে, কারণ প্রাইস চেঞ্জ হয়ে যায়। অনেক প্রাইস যদি আমরা এখন বলি, দেখা যায় যারা আমাদের কাছে নিয়ে বিক্রি করে, অনেক বড় বড় শোরুম আছে আমাদের কাছে নিয়ে বিক্রি করে, দেখা যায় তখন আমাদের জন্য একটা ঝামেলা হয়ে যায়। তারপর আমি একটা আইডিয়া নলেজ আপনাদের দিয়ে দিলাম। আচ্ছা, আমাদের সাথে হুজাইফা আশিক ভাই কমেন্ট করছিল, ভাই আমি মিয়াকো 1.5 টন ইনভার্টারটা নিতে চাই, কিভাবে নিতে পারবো? অবশ্যই আপনি আমাদের ফোন নাম্বার কল করে দেন, আমরা পাঠিয়ে দেব আপনার বাসায়, আপনি চলে যাবেন। আচ্ছা, মিয়াকো 1.5 টন নন ইনভার্টারের প্রাইস কত বলেছেন? মিয়াকো 1.5 টন নন ইনভার্টার দাম বললাম 55000 টাকা। 55000 টাকা, ওকে। আর ইনভার্টারটা হচ্ছে 65000 টাকা। 65000 টাকা, ওকে। গ্রির একটা নন ইনভার্টারের সেটিং শো কত পড়বে ভাই? কোথায় নেবেন আপনি? একটু যে নাম্বারগুলো আছে ভাই, নাম্বারে যোগাযোগ করেন, নাম্বারগুলো যোগাযোগ করেন, তাহলে সবচেয়ে সুবিধা হয়। সবচেয়ে সুবিধা হয়। আমরা কি কি আছে আবার বলেছি, বর্তমানে হায়ার ব্র্যান্ড কিন্তু গরমে লাইভ করতে পারতেছি না, অবস্থা দেখেন, এই যে দেখেন আমার অবস্থা, আমি গেমে কিন্তু পুরো শেষ। আচ্ছা, ঠিক আছে, অতএব আমরা লাইভটা বেশি বড় করব না, ছোট করব, কিন্তু যাদের লাগে আমাদের সাথে খুবই দ্রুত যোগাযোগ করেন ভাই। প্রোডাক্ট अवेलेबल আছে মিয়াকো, যদি আপনার 100 পিসও লাগে দেওয়া যাবে। তো মিয়াকোর প্রোডাক্ট এখন সবচেয়ে বেশি अवेलेबल, আপনারা যারা নিতে চান, কেউ পাইকারি নিতে চান, আমি আপনাকে বলি সম্পদ কিনেন, টাকা দিয়ে সম্পদ কিনেন, ভালো হবে, কারণ মিয়াকো কিনেন। ঠিক আছে, মিয়াকো আমার কাছে अवेलेबल আছে, আমি আপনাদের মিয়াকো সার্ভিস দিতে পারবো। এবং দেখেন ডিএনএস মিয়াকো সার্ভিস না দিলে ডিএনএস আপনাকে সার্ভিস দিবে। গ্রি 1 টন শাওয়ারে নিতে চায় নন ইনভার্টার, গ্রি 1 টন শাওয়ারে কি দেয়া যাবে কিনা? কি নন ইনভার্টার অবশ্যই দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে না বলতে কিছু নেই, দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। যারা নিতে চান ভাই, একটু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। যার এসি প্রয়োজন, আমরা জাস্ট হচ্ছে বাজারে কিন্তু এসি কিন্তু সংকট, তো আপনারা হচ্ছে ডিএন স্টোরে এসির মোটামুটি দেখেন, যদি হায়ার যারা নিতে চাচ্ছেন, হায়ারের ভিতরে কি কি থাকে দেখেন, এটা এক্সট্রা, এই বক্সটা এইভাবে হায়ারটা পেয়ে যাবেন। হায়ারে কিন্তু আলাদা একটা স্পেশাল বক্স দেওয়া আছে, এই যে একটা কষ্ট পেয়ে যাবেন এখানে, দেখছেন? আচ্ছা, লাগানোর জন্য কস্টিপ থাকবে, ইনডোর আউটডোর পাইপ থাকবে, ইনডোর আউটডোর পাইপ আছে দেখেন 100% কপার। আচ্ছা আচ্ছা, দুটো পাইপ দেওয়া আছে দেখেন, ওকে, খুবই ভালো। এটাও আপনারা দেখতে পারেন, এটাও দেখেন 100% কপার। আচ্ছা, এখানে কোনো ঝামেলা কিছু নেই, জেনুইন জিনিস পেয়ে যাবেন। ডিএনএস থেকে প্রোডাক্ট কিনবেন, জেনুইন ছাড়া পাবেন না। আচ্ছা, একবারে তো যারা এসি নিতে চান আপনারা একটু দ্রুত যোগাযোগ করবেন। ঈদের আগে যদি নিতে চান, আগামী কালকের মধ্যে অর্ডার করতে হবে। আচ্ছা, ওকে। আরেকবার একটু দামটা বলেন। ওকে, আচ্ছা, কোনটার দামটা ভাই? মিয়াকোর ইনভার্টার, নন ইনভার্টার, আবার একটু প্রাইসটা বলে দেন। 1 টন, 1.5 টন, 2 টন। মিয়াকো যদি 1 টন নন ইনভার্টার কিনেন, দাম পড়বে অনলি 38000 টাকা। 38000 টাকা, এটা 1 টন নন ইনভার্টার। 1 টন নন ইনভার্টার, 1.5 টন নন ইনভার্টার, 1.5 টন নন ইনভার্টার কিনলে পড়বে আপনার 55000 টাকা। আচ্ছা, 1.5 টন, 2 টন নন ইনভার্টার, 2 টন নন ইনভার্টার 65000 টাকা। 65000 টাকা। আর যদি কেউ 1 টন ইনভার্টার নেন মিয়াকো, 1 টন ইনভার্টার নিলে আমরা বলেছি 42000 টাকা। আচ্ছা, ওকে। আর 1.5 টন ইনভার্টার নিলে 65000। 65000। আর 2 টন ইনভার্টার নিলে 75000। 75000। ভাই প্রাইসটা একটু খেয়াল করবেন, অনেকে একটু কনফিউশন হয়ে যান, সেক্ষেত্রে প্রাইসটা ইনভার্টার আর নন ইনভার্টারের প্রাইসটা আপনারা একটু মানে খেয়াল করবেন। গ্রি আছে, কারো প্রয়োজন হলে নিতে পারবেন আপনারা। এই যে এখানে যে নাম্বার দুটো দেওয়া আছে, প্রথম যে নাম্বার 45 এবং 71, এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। আর কেউ যদি সরাসরি আসতে চান, ডিএন স্টোরে আসবেন, ঢাকা নিউ মার্কেট এরিয়ায়, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা 21-22-23 নাম্বার। তাছাড়া আমাদের এই নাম্বারগুলোতে ইমো দেওয়া আছে, এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, যাতে বিদেশি ভাই ব্রাদাররা আমাদের হিউজ পরিমাণ আমাদের কাছে প্রোডাক্ট কিনেন, ঠিক আছে, তারা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের সাথে আরেক ভাই কমেন্ট করছিল যে ভাই আমাদের গ্রামে তো অনেক সময় বোল্ট কম, সেক্ষেত্রে আমরা কি, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এসি লাগাইলে অবশ্যই বোল্ট বাড়ায় নিতে হবে ভাই। যেমন আমার বাড়ি গ্রামে, আমার কিন্তু ওখানে এসি লাগালে আমার এসি চলতো না, আমি কিন্তু ওখানে আপনার 220 লাইনে তো চলে, হ্যাঁ, ওখানে ওরা করে কি একটু কমায় দেয়। আচ্ছা, ঠিক আছে, তখন আমরা করছি কি, ওখানে ওদের কথা বলে আমরা ওটা বাড়ায় নিছি। ঠিক আছে, এখন আমাদের এসি ঠিকই চলতেছে। ওকে, তো যারা নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু চমৎকার এই এসি গুলো কালেক্ট করতে পারেন।